श्री सिद्धांत सरस्वती विजयते गौरी गोष्ठीपति वंदे गुरुपद द्वंदम भक्तबिंद समन्वितम् श्रीचैतन्य प्रभु वंदे नित्यानंद सहोदितम् श्री नंदनंदन वंदे राधिका चरणोदयम् गोपीजन समायुक्तम् बिंदावनम् मनोहरम् वांशाकल्पतरुवस्य कृपा सिन्धुभ्यः च पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः मूकं करोति वाचालं पंगुं लंघयति गिरिं यत्कृपातमहं वन्दे परमानन्दमाधवं वृन्दावै तुलसीदेवै पियावै केशवस्सचम् कृष्णभक्तिपदे देवी सत्वत्वे नमो नमः नारायण नमस्कृत नरं चैव नरोत्तमं देवीं सरस्वती व्यासं ततो जयो मुदीरे संकीर्तने कृष्ण कथोपदेशे गौरीय पत्रस्य प्रकाशने च सदानुरक्त गुरुभक्तियुक्त भक्ति प्रमोदाक्ष जगोद्वरण धैयम् सदा परिभवग्नम् अविष्टदोहम् तेथास्पदम् शिव विरिञ्चिनुतम् शरण्यम् भीतत्तिहम् पनुतपाल भवाद्विपूतम् वन्दे महापुरुषते चरणारविन्दम् यत्पादपल्लवनखचन्दमनिच्छताय विस्फुरजित किमपि गपवधू स्वदर्श पूर्णानुरागर ससागर सारमूर्ति साराधिका मयि कदा कृपां करोषि श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानन्द श्री अद्वैत गदाधर शिवसादि गौरभक्तबिंद हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे अजानुलंबित भुजो कनका बदातु संकीर्तन कवितरो कमलायताक्ष भीषाम्बरो द्विजवरो जुगधर्मपालो वन्दे जगत्प्रियकरो करुणावतारो हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे नमामि गंगे तव पाद पंकजं सुरासुरैर्वन्दितो दिव्यरूपं भुक्तिं च मुक्तिं च तदासिनित्यं भावानुरूपेण सदा नरानां गंगातरङ्गरमणीयजटाकलापम् गौरी निरंतर विभूषी तवाम भागम नारायणो प्रियमनंगमदापहारम वाराणसीपुरपति भजवीशनाथम वागीशजुष्वदने लक्ष्मीर्जस्य च वक्षसि यस्यास्ते हृदय संवित् त्वं निशिंगमहं भजे हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे असार संसार खलु दुःख रूपी विमोक
सुतः कस्य धनं कस्य स्नेहवान् जलते अनिशं न च इन्द्रस्य सुखं किञ्चिन्न सुखं चक्रवर्तिनः सुखम् अस्ति विरक्तस्य मुनेरेकान्त जीवनः असार संसार खलु दुःखस्वरूपी विमोकः सुतः कस्य धनं कस्य स्नेहवान् जलते अनिशं न च इन्द्रस्य सुखं किञ्चिन्न सुखं चक्रवर्तिनः सुखम् अस्ति विरक्तस्य मुनेरेकान्त जीविनः गौड़ीय गोष्ठीपती श्रीशील भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर प्रभुपाद परमहंस जगद्गुरु जानिएछेन जरा वास्तविक साधु पदवाच्य अर्थात जरा साधु तारा अत्यंत दूरदर्शी तारा परिणामदर्शी जरा वास्तविक साधु पदवाच्य जादेरके वास्तविक साधु बला जाए प्रभुपाद बोलछेन तारा परिणामदर्शी गौड़ीय गोष्ठीपति শিষ্যের ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ পরমহংস জগৎগুরু জানিয়েছেন সাধুগুরু বৈষ্ণবগণ পরিণামদর্শী তারা বহু দূরের জিনিস দর্শন করতে পারেন ভূত ভবিষ্যৎ বর্তমান দর্শন করতে পারেন বাস্তবিক যারা সাধু পদবাচ্য তারা পরিণামদর্শী সাধুগুরু বৈষ্ণব সর্বদাই আপনা আমাকে সাবধান করেন সর্বদাই তারা আমাকে সাবধান করেন কিন্তু আমি সাবধান হই না এনে বলছেন অত দুঃসঙ্গ মুসৃজ্য সৎসু সজ্জিত বুদ্ধিমান অত দুঃসঙ্গ মুসৃজ্য সৎসু সজ্জিত বুদ্ধিমান কেন সন্ত এব অশ্ব ছিন্দন্তি মনোব্যাসঙ্গম উক্তিভি এই জন্য বুদ্ধিমান ব্যক্তি নানা রকমের যত অসৎসঙ্গ এমনকি নিজের স্ত্রীটাও যদি অসৎ হয় ওটাকেও ত্যাগ করতে হবে নিজের বাবা যদি অসৎ ত্যাগ করতে হবে প্রভুপাদ উদাহরণ দিচ্ছেন ভক্তিমন ঠাকুর রামানুজাচার্য কীভাবে নিজের স্ত্রীকে ত্যাগ করেছিলেন কিন্তু এখনকার কোনো লোক এসব শুনবেন না তারা এসব গ্রহণ করবেন না প্রভুপাদ বলছেন অত দুঃসঙ্গ উৎসৃজ্য সৎসু সজ্জিত বুদ্ধিমান কেন সন্ত এব অশ্ব ছিন্দন্তি মনোব্যাসঙ্গম উক্তিভি এই জন্য বুদ্ধিমান ব্যক্তি সর্বপ্রকারের অসৎসঙ্গ সর্বপ্রকারের অসৎসঙ্গ আমাকে ত্যাগ করতে হবে এমনকি যদি আমার রুজি রোজগারের জন্য অসৎসঙ্গ হচ্ছে ভক্তিমন্ডল সেটাও ত্যাগ করতে হবে অন্য কোনো ব্যবস্থাতে নিজের জীবন চালাবার ব্যবস্থা করতে হবে মানে স্বপ্নেও যেন অসৎসঙ্গ না হয় এই জন্য পৌরমার কাছে প্রার্থনা পৌরমা প্রার্থনা শোনেন যারা বাস্তবিক অন্তর থেকে তার কাছে যান বা গেছেন তাদের প্রার্থনা শোনেনি এটা আমি বিশ্বাস করতে পারি না এটা আমার বিশ্বাস হয় না অন্তর থেকে যদি কেউ একদিন যায় গিয়ে একটু কীর্তন করে আছে প্রার্থনা করে তার কথা সঙ্গে সঙ্গে শুনবে এবং আবরণ তুলে দেবে দেখ এইসব কিচ্ছু না উলঙ্গ সমাজ ন্যাকেড সোসাইটি দেখ কিচ্ছু নেই দুর্গন্ধ দূষিত কিভাবে তুই নিজের জীবনটাকে নষ্ট করছিস এবার সাবধান করে দেবে দেবে এটা আমি বিশ্বাস 100% গুরুমা যেসব কথা বলতেন ভক্তিমন ঠাকুরের আনুগত্যে এই জন্য প্রভুপাদ বলছেন এই জড়জগতের আপাত মনোরম যেসব আনন্দ বিলাসের ব্যবস্থা আছে এই জগতে এই জগতের মধ্যে যেই সব আপাত মনোরম যে আনন্দের ব্যবস্থাগুলো আছে এগুলো নিশ্চয়ই আনন্দ এটা আমি অস্বীকার করতে পারবো না এগুলো আনন্দ নয় আমি এ কথা বলবো না এগুলো আনন্দ নয় আপনি কি বলছেন এগুলো আনন্দ ঠিকই কথা শব্দ স্পর্শ রূপ রস গন্ধের নেশায় যেমন মধুকর মদিপানের নেশায় মাতাল হয়ে যায়
সেরকম শব্দ স্পর্শ রূপ রস গন্ধের যে আনন্দ এটা অনন্ত কাল ধরে আমরা নিয়ে আসছি, এটা নতুন কিছু নয়। একটা অন্ধ ব্যক্তি কোনোদিন দেখেননি এটা কামিনী কেমন হয়, কিন্তু তথাপি তার আকর্ষণ হয়। অন্ধ ব্যক্তি চোখে দেখেননি, সে চোখেই দেখেনি, কাকে স্ত্রী বলে পুরুষগুলো দেখেননি, তথাপি তার কাম জাগে। কেগুলো পরীক্ষামূলক সত্য, এগুলো আমার কোনো বানানো কথা নয়, প্রত্যেকটা পরীক্ষামূলক সত্য। কাজেই এই জগতের যেসব আপাত মনোরম আনন্দময় ব্যবস্থা আছে সেগুলোতেই মানুষ নেশাগ্রস্ত হয়ে পড়ে রয়েছে, এর বাইরে যাওয়ার কোনো চিন্তাই তারা মাথায় আনতে পারে না। তারা এই গণ্ডির মধ্যে, মায়াদেবী যে গণ্ডি দিয়ে দিয়েছে, মায়াদেবী যে গণ্ডি দিয়ে দিয়েছে এর মধ্যে তারা ঘোরাফেরা করবে, এর মধ্যে তারা দর্শন করবে, এর বাইরে দর্শন করতে পারবে না। কারণ বাইরে দর্শন তো হয়েই গেল, বাইরে মানে মায়াদেবীর বাইরে দর্শন করা তো হয়েই গেল, তা তো তার চেতনা ফিরে যান। ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলছেন, উদ্ধব জেনে রেখো, যারা ত্যাগী হয়, যারা সন্ন্যাস নেয়, ব্রহ্মচর্য পালন করবে চেষ্টা করে, তাদের পেছনে সমস্ত দেবতারা লেগে যায়, কি করে তাকে ল্যাংটো করে ফেলবে। ভগবান বলছেন, আমি এগুলো আলোচনা করেছি পুরো অনেক পূর্বে, উদ্ধব স্বর্গের দেবতারা চায় এদের, এদেরকে এই যে ত্যাগী হবে, এই সন্ন্যাস নেবে, আমাদেরকে অতিক্রম করে চলে যাবে, কত বড় সাহস, এই জন্য এটা সহ্য করতে পারে না, মাৎসর্য। এই জন্য স্বর্গের দেবতারা যখন দেখে কেউ সন্ন্যাস নিল বা মোমচর্য পালন করছে, তাদেরকে যে কোনোভাবে ল্যাংটু করে দেওয়ার জন্য ব্যস্ত, মানে পতন করিয়ে দেবে, বিভিন্ন রকম কামিনী কাঞ্চন প্রতিষ্ঠা লাভ সম্মুখে চলে আসবে। এবার দেখবে সে সাধুকে পরীক্ষা করবে, যদি নিয়ে নিল টোপ, যে টোপটা মাছ যেমন টোপ গেলে, টোপ গেলে হয়ে গেল আর কোনো চিন্তা, আর টোপটা না গেললে এটা ঠোকরাচ্ছে আবার পেছনে আসছে, ঠোকরাচ্ছে পেছনে আসছে, ভয় পাচ্ছে যদি দেখে ফেলে লোকে কি বলবে, আর না দেখলে ভালো। এখনকার বৈরাগ্য, এখনকার ত্যাগ, এখনকার সন্ন্যাস হলো দেখে ফেললে, না দেখে ফেললে সব ঠিক আছে, দেখে ফেললে অসুবিধে, না দেখে ফেললে কোনো কথা নেই, কেউ তো জানে না, অসুবিধে কিছু নেই, এই আমাদের পবিত্রতা। কিন্তু জেনে রাখো, যতক্ষণ পর্যন্ত আমি নিজের কাছে ধোকা দেবো, অর্থাৎ নিজে নিজের পবিত্রতা বজায় না রাখতে পারবো, কাউকে আমি পবিত্র করতে পারবো না। যদি আমি আমার চরিত্র, আমার স্বভাব, আমার আশা আকাঙ্ক্ষা সমস্ত পবিত্র না হয়, সমস্ত কিছু ভগবানের জন্য না হয়, ততক্ষণ পর্যন্ত আমি লোকের জন্য কিছু করতে পারবো না, লোকের উপকার করতে পারবো না। আগে নিজের চরিত্র, নিজের স্বভাব, নিজের আচরণ আদর্শ এমন হবে যেটার দ্বারা লোকে প্রভাবিত হবে এবং তারা কৃপা চাইতে আসবে, কৃপা তখন দেওয়া যাবে, তার পূর্বে এগুলো কোনো কিছু হবে হওয়ার নয়, এগুলো হয় না। এই জন্য ভগবান বলছেন দেবতারা তাকে কিছুতেই যেতে দেবে না, আমাদেরকে লঙ্ঘন করে, আমাদেরকে লঙ্ঘন করে চলে যাবে ভগবানের কাছে, আমরা তো ভগবানকে পাইনি এখনো, এ চলে যাবে আমাদের উপরে চলে যাবে, হয় নাকি, অথচ যেতে দেবে না, যেতে দেবে না, বাধা দেবে। কিন্তু এর মধ্যে একটা কিন্তু আছে, কিন্তু যদি দেখে সেই সাধক তার গুরুনিষ্ঠা অসম্ভব, তার সদ্গুরুনিষ্ঠা, তার গুরু যদি অবশ্য সদ্গুরু হয়, তার গুরু যদি অবশ্য সদ্গুরু তার জন্য প্রযোজ্য, তার যদি সদ্গুরুর চরণে তীব্র ভালোবাসা, সে গুরু ছাড়া কিছু বোঝে না, বুঝতে চায় না, যা কিছু বলে বুঝবে না, গুরু সদ্গুরু তিনি যা বলবেন ঠিক, সেক্ষেত্রে দেবতারা তাকে আর আটকাতে পারে না, সেক্ষেত্রে দেবতারা আর আটকাতে পারে না, ছেড়ে দেয় বলে এই গুরুচরণে বিরাট নিষ্ঠা, একে আটকানো যাবে না, একে ছেড়ে দেয়। এবং গুরুপশনৈক ভক্ত্যা বিদ্যা কুঠারে ন শীতে ন ধীর বিবৃশ্য জীবা স্বয়ময় অপ্রমত্ত সংবৃশ্য আত্মনম অথ ত্যাজ্য আশ্রম।
তাহলে আমি আলোচনা প্রসঙ্গে বলেছিলাম যে ব্যক্তির বৈরাগ্য সিদ্ধ হয়েছে, আলোচনা প্রসঙ্গে কালকে বলেছিলাম যে ব্যক্তির জীবনে বৈরাগ্য সিদ্ধি হয়েছে সে ব্যক্তির বুদ্ধি খুরধার, খুরের মতো, খুর এত সন্দেহ বুদ্ধি, তীক্ষ্ণ বুদ্ধি, সেই তীক্ষ্ণ বুদ্ধি গুরুকৃপা বলে, সেই তীক্ষ্ণ বুদ্ধি অর্থাৎ গুরুকৃপার দ্বারা সে সংসারের যে বন্ধন সেটাকে কেটে একেবারে উড়িয়ে দেবে, শুধু কাটবে না, এর জড় থেকে উঠে ফেলে দেবে, এই জড় থেকে উঠে একেবারে ফেলে দেবে, ফেলে দিয়ে বেরিয়ে যাবে। তাহলে বৈরাগ্যের সঙ্গে সঙ্গে তীক্ষ্ণ বুদ্ধি, ক্ষুরধার বুদ্ধি, জড়জগতের যে বুদ্ধি সেই বুদ্ধির কথা আমি বলছি না, নিশ্চয়ই বলছি না, যার গুরুচরণে নিষ্ঠা, যার সংসারের চাটনি খাওয়া শেষ হয়ে গেছে, যার সংসারের চাটনি খাওয়া শেষ হয়ে গেছে তার কথা বলছি। এই জন্য শ্রীল ভক্তিবল্লভ তীর্থ গোস্বামী বলতেন, দিল্লি কা লাড্ডু জো খায়া হ্যায় ও ভি পস্তায়া, জো নহীঁ খায়া ও ভি পস্তায়া। দিল্লির লাড্ডু যে খেয়েছে সে বলছে কেন খেলাম রে ভাই, না খেলেই ভালো হতো, আবার যারা খায়নি তার বলছে খেলে একটু ভালো হতো, দুজনেই ইতস্তত অবস্থায় রয়েছে, কেউই সুখী নয়। ওই জন্য বৈরাগ্যের কথাটা আগে ভালো করে বুঝতে হবে, যার জীবনে বৈরাগ্যের কথাটাই অনুভবে আসেনি সে হেলায় ফেলায় জীবন কাটাবে, এটা যে কত বড় জিনিস এটা বুঝতেই পারবে না, অনুভব করতে পারবে না। আমি এরকম কোন বৈরাগ্যের কথা বলছি না যে বৈরাগ্যের দ্বারা মাথাটা খারাপ হয়ে যায়, আমি অনেক ব্যক্তিকে দেখেছি বৈরাগ্য করতে করতে পাগল হয়ে গেছে, বুঝে গেল? এই কথাটা আমি আজকে পরিষ্কার করবো বলে কালকে বলি নাই, না বললে অনেক লোক পাগল হয়ে যেতে পারে। আমার চোখের সামনে দেখা বৈরাগ্য করতে করতে পাগল হয়ে গেছে, পুরো হুন্মা, হ্যাঁ হ্যাঁ করে, কারণ তার বৈরাগ্যটা ভগবানের সুখের জন্য ছিল না, বুঝে গেল? তার বৈরাগ্যটি ছিল তার যে জড় মন এবং শরীরের ওপর একটা জোর করে একটা জোর জবরদস্তি করছে, বোঝা গেল? তার যে বৈরাগ্যটা ছিল সেই বৈরাগ্যটা ভগবানের সুখবেদনের জন্য ছিল না, তাই বৈরাগ্যটা ছিল আমি বৈরাগ্য দেখাবো, লোকে দেখুক আমার বৈরাগ্য। যেটা ছিল গৌরকিশোর পরমহংস গৌরকিশোর দত্ত বাবাজী মহারাজের সঙ্গে এক পশু প্রতিযোগিতা করতে গিয়েছিল, পরমহংস বাবাজী মহারাজ নারকোলের খোলাতে জল পেতেন আর শ্মশানেতে যে কাপড়গুলো ফেলে দিত উনি গঙ্গা মাটি গঙ্গা জল দিয়ে ধুয়ে ওই কাপড়গুলো পড়তে কাউ থেকে চাইতেন না। ওইটা দেখে এক পাষণ্ড তার পাশে একটা ভজন কুটির করলো, করে বলল আমি দেখাবো তার থেকে আমার বৈরাগ্য বেশি, বলে সেই পশু সেই জানোয়ার বৈরাগ্য দেখাতে আরম্ভ করলো, লোককে বলতে আরম্ভ করলো ওই বাবা তো নারকলের খোলাতে জল খায়, আমি তো মড়ার খুলিতে জল খাই, তাহলে কার বৈরাগ্য বেশি? আমি মড়ার খুলি স্কাল, আই এম ড্রিঙ্কিং ওয়াটার ইন এ স্কাল অ্যান্ড গৌরকিশোর বাবা টেকিং ওয়াটার ইন এ হাফ সেল অফ কোকোনাট, ড্রাই কোকোনাট সেল, সো হুজ বৈরাগ্য ইজ মোর ইম্পর্টেন্ট, মাই বৈরাগ্য। এইভাবে কম্পিটিশন করতে গেল, ঠিক যেভাবে আমাদের নামাচার্য হরিদাস ঠাকুরের সঙ্গে কম্পিটিশন করতে গেছিল ওই সপ্তগ্রামের একটা একটা ব্যক্তি মাস্তর্য করে, আরে হরিদাসকে এত সম্মান করছে, হ্যাঁ কোথাকার কে এলো একটা আমাকে সম্মান করবে, বলে কী করলো ডঙ্গর সঙ্গে ওই যে অনন্তদেব যাকে ভর করেছিল শরীরে তার তালে ও নাচতে গেল, নাচতে গেলে ডঙ্গ আবার কী করলো চাবুক দিয়ে ফাটাফাট ওকে পেটাতে আরম্ভ করলো, এমন পেটাতে আরম্ভ করলো সে পাটিতে পড়ে মারে বাবারে করে ছুটে পালিয়ে গেল। ও মনে করলো হরিদাস ঠাকুর তো ঢং করছে, হরিদাস ঠাকুর ঢং করছে, তা আমি একটু করি আমাকে সম্মান করবে, কিন্তু হরিভজনটা
হরি কীর্তন হরি কথা হরি ভজন যে ঢং নয় এটাকে বোঝে না। ঢং করে কদিন চলে, ঢং করে সংসে যে কদিন চলবে, বেশিদিন চলে না। সেই জন্য হরিদাস ঠাকুরকে ঢঙ্গ আনন্দে নৃত্য করছে হরিদাসের সঙ্গে, অথচ ওকে পিটিয়ে তাড়াল। এবার যখন সব হয়ে গেল তখন ডঙ্গকে সাধারণ লোক জিজ্ঞাসা করছে, আচ্ছা ডঙ্গ একে হরিদাস ঠাকুর নৃত্য করলো, ওকে মারলে না, আর ওকে মারলে কেন? বলে ও বেটা হারামজাদা, ও এর সঙ্গে কম্পিটিশন করতে গেছে, ও প্রতিযোগিতা করছে হিংসা করে মাৎসর্য করে, ওই জন্য ওকে পিটিয়ে দাঁড়ালো। গৌরকিশোর বাবাদি মায়ের সঙ্গে বৈরাগ্য প্রতিযোগিতা করতে গিয়ে এক অমানুষ পশু অধঃপথে চলে গেল। কাজেই গুরু বৈষ্ণবের অনুকরণ করতে নাই, গুরু বৈষ্ণবের অনুকরণ করা নিষেধ। ওই অনেকে পরম শ্রীধর গোস্বামী ওভারকোট পরত, আর পরবর্তীকালে কয়েকজন ছাগল ও কী করলো ওভারকোট পরে দেয়, এইটুকু বেঁটে গুড়গুড়ে পড়তে আরম্ভ করলো। আমি ছাগল সি কোথায় শ্রীধর গোস্বামী ওভারকোট পরে, কত সুন্দর তার বৈরাগ্য, পৌপাক ওভারকোট পরছে, সাহেবের সাহেবদের সঙ্গে কথা বলছে, ও মনে করলো আমি ওভার করে আমাকে সম্মান করবে, একটা লাঠি নিয়ে নিল, বয়স হচ্ছে পঞ্চাশ ও না, পঞ্চাশ একটা লাঠি শীতল মহাজের মতো, ও মনে করলো আমি শীতল মহা যাবো, মায়াদেবী এক লাঠি মেরে পাঠিয়ে দিল কোথায় জমের দুয়ারে চলে গেল। তো লোকে ভজনের আসল কথাটাই বুঝতে চায় না, তারা এর অন্তর্নিহিত অর্থটাই বোঝে না, বলতে চায় না, মহা মুশকিল। বৈরাগ্য যদি ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য না হয়ে থাকে, সেই বৈরাগ্য তোমাকে রসাতলে নিয়ে যাবে। এই জন্য প্রভুপাদ প্রায় একটা শ্লোকের ব্যাখ্যা করতেন, ভালো করে শুনে রাখো, এটা প্রায় বলতেন, ন নির্বিন্ন নাতিশক্ত ভক্তিযোগ অশ্বসিদ্ধিত। ন নির্বিন্ন যার জীবনে বিষয়ের প্রতি ঘৃণা আসেনি, যার জীবনে বিষয়ের প্রতি ঘৃণা এটা আসেনি, অথচ যার জীবনে বিষয়ের প্রতি আকর্ষণও নাই আর ঘৃণাও নাই, তীব্র ঘৃণা, সেই ব্যক্তির ভক্তি সিদ্ধি হবে। বোঝা গেল কি বললাম, এর গোপন রহস্য বোঝো, যার বিষয়ের প্রতি ঘৃণা হয়নি, থুতু ফেলে না বিষয় দেখলে, এরকম অনেক ঘটনা ঘটেছে, একটা একটা করে ঘটনা বলতে গেলে রাত কাবার হয়ে যায়। বুঝে গেল, বাগবাজার গৌরী মিশনে যখন আমাদের প্রভুপাদের আনুগত্যে চলছিল, এখন ছেড়ে দাও, প্রভুপাদের আনুগত্যে যখন বাগবাজার গৌরী মিশন, সেখানে একটা ব্রহ্মচারী ছিল, একটা বাস্তবিক ঘটনা বলছি, এগুলো কোনো গল্প নয়, একজন নববিবাহিত ব্যক্তি, নববিবাহিত বছর দেড়েক দুয়েক হয়েছে, একটা বাচ্চা শিশুকে কোলে নিয়ে মঠে এসছে ভগবানের দর্শনের জন্য, দর্শন করবে সব কিছু করবে। এই ব্রহ্মচারী মহাশয়কে, যে ব্রহ্মচারীর কথা আমি বলছি, গুণধর ব্রহ্মচারী, সেই গুণধর ব্রহ্মচারীকে জিজ্ঞাসা করছে, প্রভু এই পৌপাদের কথা বা অন্য কোনো একটা কোনো কথা জিজ্ঞাসা করেছে। সেই ব্রহ্মচারী রেগে আগুন হয়ে গেল, আমার চোখের সামনে থেকে বেরিয়ে যান আপনারা, বলে গালাগাল মন্দ আরম্ভ করলো, তার যে একটা বাচ্চা সন্তানকে কোলে নিয়ে এসছে সেটা তার পক্ষে বৈরাগ্যের বিরুদ্ধ হয়ে গেল, এত রেগে গেল যা তা বলতে আরম্ভ করলো, মানে ওর বিবাহ করাটা যেন একটা অন্যায় হয়েছে, ওর যে একটা সন্তান এটা অন্যায়, ওর বৈরাগ্যের বিরুদ্ধে এত অপমান করলো ব্যক্তিকে, সেই ব্যক্তি মাথা নিচু করে কিছু বলল না, খবরটা চলে গেল প্রভুপাদের কাছে। প্রভুপাদ বললেন ও মঠে থাকতে পারবে না, প্রভুপাদ ভবিষ্যৎবাণী করে দিল, ও মঠে থাকতে পারবে না, ওর ভেতরে কাম আছে, এই জন্য নববিবাহিত ব্যক্তি আসার ফলে ওর কাম জেগেছে, ওইটা ক্রোধে পরিণত হয়েছে, তাই তো করার কোনো কারণ নেই, সমাজে সংসার আমরা এলাম কোত্থেকে, সমাজ সংসারে তো থাকতে হবে, তো কেউ গৃহস্থ থাকবে কেউ বানপ্রস্থ, এটা হতেই পারে, এটা রেগে যাওয়ার কোনো কথা নেই। প্রভুপাদ বললেন এ থাকবে না মঠে, থাকতে পারবে না, এর অপরাধ হচ্ছে, এর বৈরাগ্য নাই, এর ভেতরে কাম আছে, ওই কামের বহিঃপ্রকাশ হলো ক্রোধ দিয়ে, সত্যি তাই। ঠিক একই ঘটনা
করেছিল ম্যাড্রাস গৌরী মঠে। আমি দুটো ঘটনা তোমাদের সামান্য জানাই, সাবধান হয়ে যাবে, তাহলে অ্যালার্ট হয়ে যাবে। ম্যাড্রাস গৌরী মঠে একটা 22-24 বছরের ছেলে, পড়াশোনা জানে ভালো, ভালো ঘর থেকে এসছে, এসে ম্যাড্রাস গৌরী মঠে থাকে। এবার সন্ত গোস্বামী মহারাজ তখন ব্রহ্মচারী, আর আমাদের মাধব গোস্বামী মহারাজ পরম পূজ্য মাধব, তিনিও ব্রহ্মচারী, হয়গ্রীব ব্রহ্মচারী, আর রাধারমণ ব্রহ্মচারী, দুজনে মিলেমিশে ভিক্ষায় যায়, সব কিছু করে, ভিক্ষা প্রচার করে, সব কিছু সুন্দর করে, রাধারমণ ব্রহ্মচারী এবং আমাদের হয়গ্রীব ব্রহ্মচারী, আরও ছিল ভূতবৃত ব্রহ্মচারী, এগুলো তোমরা জানো না, নাম শোনোনি, যার নাম পরবর্তীকালে আশ্রম মহারাজ হয়েছিল, ভিক্ষা করতে যেতেন সব কিছু। আমাদের সন্ত গোস্বামী মহারাজ এত চতুর ছিলেন, বাচ্চা বয়সে, ছোট্ট বাচ্চা, দেখার সঙ্গে সঙ্গে বুঝে নিতেন, এতই তার প্রখর বুদ্ধি ছিল, দেখবার সঙ্গে সঙ্গে বুঝে নিতেন কোন ব্রহ্মচারীর সন্ন্যাসের কী অবস্থা, এত প্রখর বুদ্ধি। একদিন হয়গ্রীব ব্রহ্মচারীকে বলছেন, প্রভু আমার কিন্তু এই ব্রহ্মচারীর সম্বন্ধে একটু সন্দেহ আছে। কেন কেন? বলে দেখবেন খালি ঘরে ঘর বন্ধ করে থাকে, কার সঙ্গে কথা বলে না, একসঙ্গে মিলেমিশে চলে না, প্রসাদও একসঙ্গে পায় না, ঘরে নিয়ে চলে যায়, এর কিন্তু ডাল মে কুছ কালা হ্যায়, এর কোনো ব্যাপার আছে, এ দেখবেন থাকা খুব মুশকিল। এটা হয়গ্রীব ব্রহ্মচারীকে বললেন, হয়গ্রীব ব্রহ্মচারী ভালো করে লক্ষ্য করে ওকে বললেন, আচ্ছা তুমি এইসব বাকি ব্রহ্মচারী যারা আছে এদের সঙ্গে তুমি মেশো না কেন, এখানে এসে একসঙ্গে সেবা করবে, কথাবার্তা বলবে, কীর্তন করবে একসঙ্গে, না আমাদের অসৎসঙ্গ করা নিষেধ। আচ্ছা এরা সব অসৎ আর তুমি সৎ, হয়গ্রীব ব্রহ্মচারী বললেন এটা করো না, এটা কিন্তু করো না, তাহলে কিন্তু অপরাধ হয়ে যাবে। আমাদের পরমপ্রিয় শ্রীধর গোস্বামী মহারাজ তার একজন বোন, পূর্বাশ্রমের বোন, তাকে গুরু হিসেবে গ্রহণ করেছিলেন, তার এত পবিত্রতা সে কাউ ছুঁয়ে দিলে বা কোনো কিছু করলে সঙ্গে সঙ্গে চান করবে, এইটার মধ্যে একটা রহস্য আছে, কিন্তু সবাই যদি এটা অনুকরণ করে মরবে একবার সঙ্গে সঙ্গে। শ্রীধর গোস্বামী মহারাজ এই খবর অনেকদিন ধরে দেখলেন, দেখে একদিন তাকে এত ভৎসনা করলেন, বেরিয়ে যাও তুমি মঠ থেকে, তুমি কি ভেবেছ, তুমি নিজে ভেবেছ সাধু, এরাও সাধু, কি ভেবেছ তুমি, বেরিয়ে যাও ওখান থেকে, এরকম এত ভৎসনা করেছিলেন। কাজেই আমাদের একটা লিমিট আছে, আমাদের কেউ কেউ কোনো কারণে এগুলো বজায় রাখেন, তার মানে তারা ঘৃণা করেন না, তাদের বাধ্য হয়ে এই যে বিষয়গুলোকে এগিয়ে নেওয়ার জন্য তাদের হৃদয়তে এগুলোকে বজায় রাখতে হয়, পবিত্রতা গুরু মহারাজ বলেছেন, তার মানে এই নয় অপর কাউকে ঘৃণা করবে, এটা ঠিক নয়। যাই হোক, এইভাবে এই ব্রহ্মচারী মাধব গোস্বামী বোঝালেন, কিন্তু সে বুঝল না। কিছুদিনের মধ্যেই কী হলো, সে একটা গৃহস্থ ব্যক্তির অ্যাড্রেস ঠিকানা, একটা গৃহস্থ ব্যক্তির ঠিকানাতে সে একটা চিঠি লিখলো বাড়িতে, কেন মঠের ঠিকানায় যদি চিঠি লেখে উত্তরটা মঠে আসবে, মঠের ঠিকানায় যদি চিঠিটা লেখে তাহলে উত্তরটা তো মঠে আসবে, সবাই জানে, জেনে যাবে, ওই জন্য সে বাড়িতে চিঠি লিখলো, আমার বিবাহের ব্যবস্থা করো, সব কিছু করো, আমি ফিরছি। চিঠিটা যখন উত্তর মা বাবা বা বাড়ির কাছ থেকে চিঠিটা গৃহস্থর বাড়িতে এলো, সেই চিঠিটা প্রকাশ হয়ে গেছিল, এবং রাধারমণ ব্রহ্মচারী হয়গ্রীব ব্রহ্মচারীকে বললেন, প্রভু আমি বলিনি, এই ব্যক্তিটার মুশকিল আছে, এ জীবনে বিপদ আছে। তো এইভাবে বৈরাগ্য অনেকেই দেখাতে চায়, কিন্তু কার বৈরাগ্যটা যে আসল কার নকল এটা বোঝবার চেষ্টা কেউ করে না। যার জীবনে বৈরাগ্যটা সমস্ত ক্রিয়াকর্ম ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য হয়ে থাকে, তার বৈরাগ্যটা হচ্ছে যুক্ত বৈরাগ্য। যার জীবনের বৈরাগ্যটা লোক দেখানো, কম খাওয়া, ছেঁড়া কাপড় পরা, কম ঘুমানো, এগুলো সব যে লোক দেখানো, এগুলো সমস্ত তোমার উন্মাদ বানিয়ে দেবে। ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলছে, যারা বৈরাগ্য করবে খুব ভালো কথা, কিন্তু বৈরাগ্যের এইভাবে বৈরাগ্য করবে
একটা লিমিটের মধ্যে এমনভাবে বৈরাগ্য করবে না যাতে তার বুদ্ধিটা বিকৃত হয়ে যায়, পাগল উন্মাদ হয়ে যাবে, এরকম বৈরাগ্য নয়। যার জন্য সার্বভৌম ভট্টাচার্য লিখেছেন, প্রথমে তো তিনি মায়াবাদীর অভিনয় করেছিলেন, বিরাট বৈরাগ্য, মায়াবাদীদের বৈরাগ্য ভয়ঙ্কর বৈরাগ্য, মায়াবাদীদের বৈরাগ্য ভয়ঙ্কর বৈরাগ্য। সেখানে বলছেন, বেদান্ত বাক্যেষু সদা রমন্তম কৌপীনবন্তম খলু ভাগ্যবন্তম। তারা বলছেন যারা কৌপিন নিয়েছে, কৌপিন মানে ত্যাগী হয়েছে, এবং বেদান্ত বাক্যে তো সম্প্রদায় রমণ করে, তাদের মতো সৌভাগ্যবান কেউ নেই, এটা ছাগল। তোর এই বেদান্ত বাক্যে রমণ করে কি পেলি? ভগবানকে পেলি কি? ভগবানকে পেলি না, ভগবানকে ধ্বংস করে দিল, ভগবানকে নিরাকার করে দিল, তো কি লাভটা তোর হলো? ওরা ওদের সমাজে এটা বলে, সব সময় দেখা হলেই কাউর সঙ্গে যদি ভালোবাসে কাউকে বলবে, দেখো সন্ন্যাস নিয়েছো তো, বেদান্ত বাক্যেষু সদা রমন্তম কৌপীনবন্তম খলু ভাগ্যবন্তম, তোমার মতো ভাগ্য আর কাউর নেই, তো কৌপিন গ্রহণ করেছ, বেদান্ত বাক্যে তো রমণ করছো, আহা হা কত সৌভাগ্য, কিন্তু ওর দ্বারা কী পেলে? কিন্তু পেল না। কাজেই মায়াবাদীর মতো প্রভুপাদ বিচারে বলছেন, ভালো করে শুনে রাখ, প্রভুপাদ বলছেন মায়াবাদীর মতো এত বড় ভোগী কেউ নেই। হ্যাঁ বলেন কি, মায়াবাদী সব ত্যাগ করে রেখেছে? বলে না, সবচেয়ে বড় ভোগী। প্রভুপাদ বলছেন মায়াবাদী ইজ দ্য টপ মোস্ট সেন্স এনজয়ার, ওয়াই? বিকজ হি ইজ গোয়িং টু এনজয় দ্য চেয়ার অফ ভগবান ব্রহ্ম, I like to get the chair of Brahma. There is the topmost enjoyer. But outside people, they are so foolish, they cannot understand. Bujhe gelo? Mayavadi, tumake niye jabo dekhabo Haridwar, Dilli te, Ramlila Maidane shanto opak hoye jabe. Mayavadi boshe roichi. Koti koti taka donation asche. Mayavadi ashamjuch. Boshtemer kache oto ashe na. Mayavadi. কীরকম আশ্চর্য, মহারাজজি বলে এসে পায়ে ধুলো নিচ্ছে, মায়েরা সবাই এই যুগে দেখা মায়াবাদী। কাজেই মায়াবাদী সবচেয়ে বড় ভোগী, মায়াবাদীর মতো যশির সঙ্গ যেন আমাদের শত্রু, যারা আমাদের শত্রু মনে করে তাদেরও জন্য না হয়, এত বড় পানিশমেন্ট, এরকম বড় পানিশমেন্ট শত্রুর যেন না হয়, এত বড় অবস্থা। কারণ সে হচ্ছে সবচেয়ে বড় যশির সঙ্গী। কী কারণে? বলে যে ভগবানের যে ব্রহ্মপদটা ওটা ছিনিয়ে নিতে চায়, ভগবানের যে ব্রহ্মপদ, ওর আমি ব্রহ্ম, অহম ব্রহ্ম অস্মি, ব্যাস হয়ে গেল, আমি ব্রহ্ম হয়ে গেছি আর চিন্তা কী। তাহলে ভগবানের যে ব্রহ্মপদ ওটাকে কেড়ে নিতে, তার জন্য ওর বাইরের দৃষ্টিতে ওর বৈরাগ্য যত থাকুক, অন্তর্দৃষ্টিতে তার কোনো বৈরাগ্য তো দূরের কথা, তার মুখ দর্শন করলে, মহাপ্রভু বলছেন মায়াবাদী দর্শন করলে সচেল কাপড় সমেত চান করতে হবে, সচেল গঙ্গা স্নান, বুঝে গেল? আমি হরিদ্বারে হরিকথা বলতাম, রাস্তায় যেতে যেতে হট করে মায়াবাদী, আমি কী করবো এখন, কখন যে হরিকথা বলতে যাচ্ছি, চান করতে গেলে আবার দেরি হয়ে যাবে, হ্যাঁ না, মানুষে চান করতাম, মানুষে গঙ্গার জল নিয়ে নিতাম, গঙ্গা তো সবসময় পইছে মঠের পাশ দিয়ে, জেনে নিতাম আর মানুষে পতিত পাবন জগন্নাথের স্মরণ, এইভাবে স্নান করতে হতো, মানুষে স্নান করতে হতো, স্নান তো অনেক রকম আছে কাপড় সমেত। কাজেই বৈরাগ্য যার জীবনে সত্যি সত্যি হয়েছে, যে কোনো কপটতা করছে না গুরু বৈষ্ণব ভগবানের সঙ্গে, সেবাতে মনোনিবেশ করেছে, বৈরাগ্য হয়েছে, আর সেবাতে মনোনিবেশ গুরু সেবার দ্বারা বৈরাগ্য সিদ্ধ হয়, যেটা কালকেও আমি আলোচনা করেছি। তা প্রভুপাদ প্রায় এই শ্লোকটা বলতেন, ননির্বিন্ন নাতিশক্ত ভক্তিযোগ অশ্বসিদ্ধ, তার জীবনে ভক্তিযোগ সিদ্ধি হবে, সে গৃহস্থ হোক,
ত্যাগী হোক এটা বড় কথা নয়, যার বিষয়ের প্রতি ঘৃণাও নাই আবার আকর্ষণও নাই, যার যুক্ত বৈরাগ্যের কথা মাথায় ঢুকেছে, বুঝে গেল? অর্থাৎ জগতে যা কিছু আছে, এই যে ল্যাম্পটা, এটা আমার ভগবানের সেবা লাগছে, এইটা প্রপারেট আমি সেবায় লাগালাম। এমন কি প্রভুপাদের সময় একটা ঘটনা ঘটেছিল যে তখনকার দিনে তো আমাদের মতো এত সুন্দর ব্যবস্থা ছিল না, সবে মাইক্রোফোন আদি সব বেরিয়েছে, বাজে সব এরকমভাবে টাইট করে, আবার পড়ে যায়, আবার টাইট করে পড়ে যায়। তো মাইক্রোফোন ঠিক করতে গিয়ে কী করলো, মাইক্রোফোন দাঁড়াচ্ছে না, পড়ে যাচ্ছে। তখন ইঙ্গিত করা হলো যে তোমার যে পৈতেটা রয়েছে এটা সদ্ব্যবহার করো, পৈতেটা বেরিয়ে এবার মাইক্রোফোনটাকে বাঁধো, এই এইটাই হলো পৈতের এক সৎ প্রয়োগ। কেন বলরাম, বলরাম কৃষ্ণ, তাহলে এবার বুঝে দেখো গৌরী মঠের বিচার, সারা জগতের লোক পাগল হয়েছে, বলি কি এসব কথা, বলে হ্যাঁ এগুলো বুঝতে অনেক দেরি আছে, কত জন্ম অপেক্ষা করতে হবে, কিন্তু এই জন্মে হতে পারে। আমি এ কথা বলছি না, অনেক জন্ম অপেক্ষা করো তোমরা, আমি বলছি এই জন্মেই করো, আর সময় নষ্ট করো না, এগুলো বুঝতে ঢের দেরি আছে। পৈতেটা কী জন্য রয়েছে, এটা লাগাও, লাগাও, বাঁধো, হরিকথাই হলো সর্বশ্রেষ্ঠ সিদ্ধি, হরিকথা কীর্তনই হলো সর্বশ্রেষ্ঠ সিদ্ধি, এটা লাগাও, পৈতেটা এই দিয়ে উপযোগ। তাহলে রে বলরাম, পৈতেটা অপমান হলো না এখানে, পৈতেটা সৎপ্রয়োগ হলো, বলরামে কৃষ্ণ সেবা হলো। কাজেই এ বড় আশ্চর্য কথা, গৌরী মঠের কথা বোঝবার মতো ব্যক্তি জগতে নেই বললেই হয়। যারা গৌরী মঠের বলে দাবি করছে তারা কেউই গৌরী মঠের নয়, কেউ মানে প্রায়ই গৌরী মঠের নয় তারা, তাদের পরীক্ষা নিলে দেখা যাবে তারা গৌরী মঠের নয়, কোনো দেখেইনি তারা, গৌরী মঠে আচার্যর কাজ করছে, ওই দেখেইনি গৌরী মঠ। আমি এত বড় কথা বললাম, আমি প্রমাণ করতে না পারলে আমি সব ছেড়ে দেবো, সবার সামনে জনসমক্ষে প্রমাণ করে দেবো যে তারা গৌরী মঠকে দেখেইনি, কিন্তু তারা আচার্যের কাজ করছে। তাহলে কী করে হবে, গৌরী মঠকে দেখেইনি কী করে হতে পারে? তার এই হলো গোপন কথা। প্রভাত বলতেন ন নির্বিন্ন নাতিশক্ত, সমস্ত বিষয়গুলোকে কৃষ্ণ সেবার অনুকূলে লাগিয়ে দাও, সমস্ত বিষয়গুলোকে তোমার যদি কিছু প্রণামী পাও সেটাও কৃষ্ণ সেবা লাগাও, যা কিছু পাও তুমি সব কৃষ্ণ সেবা লাগিয়ে দাও। এই জন্য প্রভাত এরা বাংলা ভাষায় লিখছেন, বাংলা ভাষায় কৃষ্ণ সেবায় যাহা হয় অনুকূল, বিষয় বলিয়া তাহা ত্যাগে হয় ভুল। কৃষ্ণ সেবায় যাহা হয় অনুকূল, বিষয় বলিয়া তাহা ত্যাগে হয় ভুল। তুমি বিষয় বলে ছেড়ে দিচ্ছ, প্রণামী দিচ্ছ, আর প্রণামী দিচ্ছ তোমাকে দিচ্ছে নাকি, ছাগল প্রণামী দিচ্ছে নাও, নিয়ে দিয়ে দাও। এমনকি প্রভুপাদের সময় বাগবাজার গড়ি মিশন থেকে, বাগবাজার গড়ি মঠ থেকে ভিক্ষা করতে গেছে এক বুড়ি, রেগে গিয়ে গেটের সামনে এসে বলছে তোরা ভিক্ষা করে খায়, ছাই দেবো তোদের, ওরা রাগে রেগে যা তা বলেছে। তখন চলে এসছে, এসে মঠের ইনচার্জকে বলেছে, বউপাদের কাছে কথা গেছে, বলে আপনি শিগগিরি যান, শিগগিরি গিয়ে উনি যে উনি, তখন তো আর গ্যাস ছিল না, ঘুটের ছাই বা উনুনে, তখন আমাদের কলকাতায় খাটালও ছিল, খাটাল উচ্ছেদ হলো পরে, আমাদের সময় আমরা এখন বড় হয়েছি, খাটাল উচ্ছেদ হলো, আর দুধ পাবো কোথায়, খাটাল উচ্ছেদ হয়ে গেল, মেয়েদের ধরে সব তাড়িয়ে দিচ্ছে, যাও কলকাতার বাইরে, হ্যাঁ কলকাতার বাইরে সব পাঠিয়ে দিল, খাটাল উচ্ছেদ, যেখানে কোনো গোমাতা রাখতে দেবে না, বুঝে গেল? এরকম জানোয়ার, এগুলো পশু, খাটাল উচ্ছেদ করে গো, আরে গোমাতা চলে গেলে কী থাকবে, কিছু থাকে, গোমাতা ছাড়া আমি জীবন বাঁচতেই পারবো না, গোমাতা ছাড়া আমি স্বপ্নে ভাবতে পারি না, গোমাতাকে নিয়ে শোভো, গোমাতাকে আদর, গোমাতা ছাড়া আমি ভাবতেই পারি না স্বপ্নে, কৃষ্ণ গোমাতাকে ছাড়া ভাবতেই পারে না, কখনো জড়িয়ে আদর করে, কখনো স্তনে মুখ দিয়ে দুধ পাচ্ছে, এই যে এত আদর, গোমাতাকে ছেড়ে দিলে তো পশু হয়ে যাবে লোকে। যে ব্যক্তি, গুরু মহারাজও লিখেছে আর্টিকেলে, যে যত বড় বড় পণ্ডিত যারা সাধু প্রত্যেকে তাদের জীবনে গোমাতা সেবা করেছে, প্রত্যেকে গোমাতা সেবা ছাড়া হতে পারে না, হতে পারে না।
গোমাতা সেবা ছাড়া আমাদের সেবা আর্ধেক হয়ে যাবে। এমনকি প্রভুপাদের সময় চৈতন্য গুরুমাতা ছিল, গোমাতা ছিল, কাজেই বিষয় বলে আমি যদি ত্যাগ করে দিই তা তো লাভ হলো না কিছু। প্রত্যেকটা বস্তুকে আমি যদি কৃষ্ণ সেবায় লাগাতে পারি এটা ভালো। আমার ছেলে মেয়ে ভাই বন্ধু স্ত্রী এরা ভগবানের সেবক সেবিকা, এদের কাজে লাগিয়ে দাও। স্ত্রীকে মারধর করে তাড়িয়ে দেওয়ার তো দরকার নেই, একে লাগিয়ে দাও, সেবায় লাগিয়ে দাও, ভগবানের সেবা হয়ে গেল। সেই জন্য দুটো শ্লোক গৌড়ীয় মঠের যে পত্রিকা বেরোত, গৌড়ীয় পত্রিকা, তাতে দুটো শ্লোক প্রভুপাদ আগাগোড়া দিতেন প্রথম থেকে। যখন থেকে পত্রিকা শুরু হয়েছিল মঠ স্থাপন হওয়ার পর, তখন থেকে প্রভুপাদের দুটো রসামৃত সিন্ধু রূপ গোস্বামীপাদের দ্বারা লিখিত বিলিখিত দুটো শ্লোক দিতেন। একটা হচ্ছে প্রাপঞ্চিকতায়া বুদ্ধিয়া হরি সম্বন্ধী বস্তুনু মুমুক্ষুবীর পরিত্যাগ বৈরাগ্যম ফল্গু কথ্যতে অনাসক্তস্ব বিষয়ানো যথার্হম উপযঞ্জত কৃষ্ণ সম্বন্ধে যুক্তম বৈরাগ্যম উচ্চতে। এই দুটো শ্লোকের ব্যাখ্যা যদি কোনোদিন সম পাগল হয়ে যাবে আনন্দে। অর্থাৎ যারা বাস্তবিক সাধু গৌরাঙ্গ মহাপ্রভুর কথা বুঝতে পেরেছেন তাদের জীবনে ত্যাগ ভোগত্যাগ ত্যাগত্যাগ, কি বললাম, ভোগত্যাগ ত্যাগত্যাগ, ভোগত্যাগ আবার ত্যাগত্যাগ, ত্যাগত্যাগ মানে ত্যাগকেও ত্যাগ করতে হবে, ত্যাগ রাখলে সাধু হতে পারবে। ত্যাগ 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 না ত্যাগ করলে, ত্যাগ যদি না ত্যাগ করো তাহলে সাধু হতে পারবে না। তাহলে ভোগত্যাগ ত্যাগত্যাগ, আমি কার্তিক মাসের প্রারম্ভে অর্থাৎ পূর্ণিমার আগের দিন কিছু ইন্ট্রোডাক্টরি অর্থাৎ মুখবন্ধ কথা আলোচনা করতে চাই ভগবানের গুরু বৈষ্ণব আনুগত্যে। সেই সময় কিছু রহস্য আমি বলব, চৈতন্য মহাপ্রভু যেটা দেখিয়েছেন কীভাবে কৃষ্ণ ভজন ইজ এরকম তুড়ি আনন্দে করা যায়, আবার যারা গাধা গরু তাদের পক্ষে কৃষ্ণ ভজন মধ্যে কঠিন কিছু নাই, এই রহস্যটা আমি সেদিন আলোচনা করব ভেবেছি। আজকে করলে হবে না, সব মিশিয়ে যাবে। অনন্ত আনন্দময় জগতে প্রবেশ করতে হলে, প্রবেশ করতে গেলে আমাদের ভোগ এবং ত্যাগ অর্থাৎ ভোগত্যাগ ত্যাগত্যাগ যুক্ত বৈরাগ্য, প্রণামীটা নিয়ে নিজের পকেটে ঢোকালাম আর ওইটা গুরুদেবকে দিয়ে দাও, এটা আমার কাজে লাগবে না, এটাকে বৈরাগ্য বলে না, এটাকে বলে চোর বাটপার। আমাদের গুরু মহারাজের বৃন্দাবনেতে গুরু মহারাজের ঘরে, আমরা গুরু মহারাজের আবির্ভাবতে কথা হরিকথা বলছি, ওখানে একটা ব্রহ্মচারী থাকতো, নাম বলবো না, বেশ কয়েক বছর ছিল আমাদের বৃন্দাবন মঠেতে, উড়িষ্যার পুরী মহারাজের শিষ্য, শিষ্য বললে ভুল হবে, কলঙ্ক। সে কী করতো, গুরু মহারাজের ঘরেতে যেসব লোক দর্শন করতে যেত গুরু মহারাজের ওখানে প্রণামী দিত, একজন ব্রহ্মচারী দেখে ফেললো সে প্রণামীগুলো নিয়ে তাড়াতাড়ি নিজের ভাগে বলছে চুরি করছে, গুরুমাজকে দিয়েছে, মোটামুটি সেবা লাগে, ও কী করলো ওগুলো নিয়ে সব নিচ্ছে, ওই ছেলেটা চুরি করে তার সর্বনাশ হয়েই গেল, তার বেঁচে সব শেষ, লাল কাপড় তার আবার ব্রহ্মচারী। যাই হোক, আমাদের জীবনে ভোগত্যাগ ত্যাগত্যাগ, যেটা বলতে গিয়ে ছিল বনগোস্বামী মহারাজকে যখন সন্ন্যাস দেওয়ার পর প্রভুপাদ বিদেশে প্রচারে পাঠাবেন, তখনকার দিনে সবচেয়ে দামি জুতো, এ কল্পনা করা যায় না, 36 টাকা দাম, এখনকার দিনে কয়েক হাজার টাকা দাম হবে, বুঝে গেল, সেই বুট জুতো এনেছেন, টাই কোট সব কিছু। এবং ব্রহ্মচারীকে এক বলেছেন, বন মহারাজকে গিয়ে বলো এটা পরে যেন আমার কাছে আসে, টাই পুট এগুলো সব পরে আমার, বন মহারাজ কিছুতেই পড়বে না, লজ্জায় মাথা নিচু করছে, কিছুতেই পড়বে না। প্রভুপাদ তারপরেও শাসন করবার ওনাকে বলো, গিয়ে প্রভুপাদ বলেছে শিগগিরই আসতে এইটা পরে। তারপর যখন মন মহারাজ লজ্জায় মাথা নিচু করে কোট প্যান্ট পরে বুট জুতো পরে তার কাছে এসছেন, তখন প্রভুপাদ খেয়াল করেন কাজ করছিলেন, তারপর দেখেন মন মহারাজ এসছে। হ্যাঁ,
এখন আপনি বৈরাগ্য কেউ বৈরাগ্য করেছেন এখন আপনি যুক্ত বৈরাগ্য করেছেন এখন আপনার হরিভজন হবে কেন আপনি বৈরাগ্য কেউ এখন ত্যাগ করেছেন আপনি বৈরাগ্য কেউ আপনি ত্যাগ করেছেন কৃষ্ণ সেবার জন্য আমাদেরকে এই কাজ করতে হয় যেমন শ্রীমতী রাধারানী গয়না পরেন সব কিছু কাউ বৈরাগ্য রাধারানীর মতো বৈরাগ্য অনন্তকালে অনন্ত কোটি কালে কাউর হতে পারে না কিন্তু বাইরের দৃষ্টিতে রাধারানী গয়নাকাটি করছেন গায়ে সেম কাপড় মালা সব কিছু করছে কেন কৃষ্ণের সন্তুষ্ট বিধান এই কথাটা যতক্ষণ এই ঘিলু মগজে না ঢুকবে ততক্ষণ গৌরী মঠের ভজন অনেক দূরে এই যে ঘিলু আছে এতে ঢুকবে না এইসব কথা যেদিন ঢুকবে সেদিন গৌরী মঠের ভজন শুরু হবে তাহলে হবে খাবো দাবো চলবো নিজের সুখের ব্যবস্থাটা দেখবো আর কিছু হওয়া খুবই মুশকিল তাহলে প্রভুপাদের বাক্য ছিল ন নির্বিন্ন নাতিশক্ত ভক্তি ভক্তিযোগ সিদ্ধি হতে গেলে ভক্তিযোগ সিদ্ধি হতে গেলে না বিষয়ের প্রতি ঘৃণাও করবে না আবার আকর্ষণে যেন না থাকে যুক্ত বৈরাগ্য ভেতর থেকে যেন পরিষ্কার থাকে যা কিছু আমার শরীরটা ভগবানের সেবার জন্য আমার এই কাপড়গুলো পরেছি প্রচারের সুবিধের জন্য আমার পরবার অধিকার আছে এই জন্য প্রচারের সুবিধের জন্য কাপড় পরতে হয়েছে তাহলে এগুলো সব কৃষ্ণ সেবার জন্য সুবিধের জন্য করতে হয়েছে যাতে বেশিরভাগ লোক এই কথাগুলো গ্রহণ করে অন্তর থেকে বুঝতে পারে এই কারণে তাহলে এই সংসারটাকে বলা হচ্ছে অসার খলু খলু মানে নিশ্চিত খলু মানে নিশ্চিত মেব অসার সংসার খলু দুঃখস্বরূপী বিমা কহা এই সংসারকে জেনে রাখো নিশ্চিত পরিমাণে এ সংসারকে জেনে রাখো নিশ্চিত পরিমাণে মোহজনক সংসারে থেকে মোহপ্রাপ্ত হয়নি এমন লোকের সংখ্যা আমি দেখিনি খুবই কম নেই বললেই হয় এমনকি ত্যাগবেশ নিয়েও তাদের মোহ চলে আসছে সংসারের এত আকর্ষণ এই জন্য অসার সংসার খলু দুঃখস্বরূপী বিমকহ সুতহ কস্য ধনম কস্য স্নেহবান জলতে অনিশন ন চ ইন্দ্রস্য সুখম আমরা মনে করি ইন্দ্রের সুখ আছে ইন্দ্রের সুখ নেই আমরা মনে করি ইন্দ্র সুখী এরা রাজা সরকার ভোগ করছে ইন্দ্রের মতো দুঃখী নেই কেউ ইন্দ্রের মতো দুঃখী নেই ন চ ইন্দ্রস্য সুখম কিঞ্চিন্ন সুখম চক্রবর্তী না কোনো চক্রবর্তী রাজ চক্রবর্তী সারা জগৎ জুড়ে যার আধিপত্য সেই চক্রবর্তী রাজাও সন্তুষ্ট নয় তাহলে সন্তুষ্ট কে বলে একজন বাস্তব সাধু সুখম অস্থি বিরক্তস্য মুনে রেখান্ত জীবন যার বিষয়েতে ঘৃণা নেই কিন্তু বিষয় যুক্ত বৈরাগ্যের দ্বারা ভগবানের সেবা লাগান তিনি সুখী তার ভেতরে শান্তি বিরাজ করে আনন্দ বিরাজ করে কোনো সময় তার দিকে তাকালে দেখা কোনো সময় তার দিকে যখনই হোক তাকালে দেখা যাবে কেন একটা আনন্দ তার ভেতরে একটা সুখ বিরাজমান যার জন্য যত লোক গুরু বৈষ্ণবকে দর্শন করতে আসে কী জন্য তারা নিজেকে ওদেরকে জিজ্ঞাসা করো আপনারা যে গুরু বৈষ্ণবকে দর্শন করতে কী জন্য আমাদের গুরুমায়ের কাছে এসো না শয়ে শয়ে লোক আসতো কেন আসতো ওদের জিজ্ঞাসা করলো কেন জানি না ওনার কাছে এসে দণ্ডবোধ করলে আনন্দ হয় ওরা নিজেরাই জানে না বলে ওনার কাছে আসতে ভালো লাগে কেন বলতে পারবো না এলে প্রণাম করলে আশীর্বাদ নিলে কীরকম একটা আনন্দ হয় কারণ তিনি কি মন্না মিঠাই দিচ্ছেন মন্না মিঠা নেই গৌর কিশোর বাবা কোনো মন্না মিঠাই দিত নেই কিন্তু তথাপি তাদের এমন একটা জিনিস আছে যে জিনিসের দ্বারা সমস্ত জগতের লোক আপ্যায়িত হয় আপ্যায়িত বোঝেন আপ্যায়ন বোঝেন না কোনো বাড়িতে আপনার অতিথি এসছে আপ্যায়ন করতে হবে তো তো গুরু বৈষ্ণবের আপ্যায়ন মন্ডা মিঠাই দিয়ে করতে হয় না ভালো করে বুঝে রাখো এই শব্দগুলো মনে রাখবে এই শব্দগুলো মনে রাখবে এগুলো রূপ গোস্বামী ব্যবহার করেছেন বলছেন একটা গুরু বৈষ্ণবের দ্বারা কেন যে জগৎ আপ্যায়িত হয় কেউ জানে না কেন হয় কিছু তো নেই টাকা পয়সা নেই কোনো ধন দৌলত নেই কিছু নেই তো আপ্যায়িত কী করে বলে এটি তো আশ্চর্য এটাই জীব গোস্বামী বা রসামৃত সিন্ধু লিখছেন
Prinanam, prinanam sarva jagatam. Prinanam, prinanam sarva jagatam. Samasta jagatke appayito korar khomota Bhaktivinoda Thakurer ache. Tini luchi monda mitai kichu dicchen na. Ki kore hoy bole eti ashchorjo. Tader moddhe Bhagavan boshe royechen. Tader sneho bhalobasha emon tader kache gelei mone hoy jene eto ador ami kono jaygay paini. Amar jiboner kothai bolchi আমি আমার জীবনে এত আদর আমাকে কেউ করেন যে আদরটা আমি গুরু মাদের কাছে পেয়েছি আমার মা বাবা কত বাবা পেটাতেন খালি বদমাইশি করতাম খেলতাম তো পেটাতেন কিন্তু মা বাবা অতটা ভালোবাসতেন আমি তো জানি না কিন্তু গুরুদেবের কাছে যে ভালোবাসাটা পেয়েছি স্নেহ কোলে নিয়ে এরকম আদর করতেন পাগলা বাবা এইগুলো আমি বলতে পারবো না এইটা আমার সম্পত্তি এটা আমার জীবনের সম্পত্তি যে ভালোবাসা ওনার কাছ থেকে পেয়েছি আমি যদি কোনো কারণে মঠের কাউর আচরণে শত্রুতা আচরণে আমি দুঃখ পেয়ে কালনায় চলে গেছি কোথায় গুরুদেব বুঝতে পারতেন তখন কাউকে চিঠি লিখে বলতেন দিয়ে আস ওকে উনি জানতে পারতেন এর ভেতর আঘাত পেয়েছে এই ব্যবহারে তাদের তা আমি আশ্চর্য কী করে বুঝতেন তিনি কী করে জানতেন একটা ব্রহ্মচারী ব্যবিচার করছে এটাও তুমি ঘরে বসে যান আমি যদি যদি আমি রাত্রিতে পাহারা না থাকতাম আমি বিশ্বাস করতাম না আমি যদি প্রত্যক্ষভাবে গুরুদেবকে না দেখতাম তাহলে বিশ্বাস এখন আমাকে গলা কেটে দিলেও গুরুদেবের থেকে বিশ্বাস যাবে না কারণ আমি তো দেখে ফেলেছি প্রত্যক্ষ দেখেছি যে কে এই মহাপুরুষ কে আমাকে গল্প বলার দরকার নেই আমাকে গল্প বলার দরকার আমি যে প্রত্যক্ষ দেখেছি এই মহাপুরুষকে আমাকে কেউ গল্প বলে আমাকে বিশ্বাস না নয় প্রত্যক্ষ দেখেছি কোনো ব্রহ্মচারী ব্যবিচার করছে কোনো জায়গায় মন্দিরের মধ্যে তিনি সব জানতে পারছেন তিনি চিৎকার করছেন হায় হায় কার সর্বনাশ হলো কার অ্যাক্সিডেন্ট হলো কল্যাণীতে উনি সকাল থেকে বলছেন আজকে কেমন লাগছে আমার কেমন লাগছে আমার তারপরেই খবর এলো সাতটা সাড়ে সাতটায় যে রামদাসের অ্যাক্সিডেন্ট হয়েছে ড্রাইভার স্পট ডেট এবং তিনিও মরমর এগুলো কী করে জানতেন সব জানতে পারে কাজেই কলকাতা মঠেতে বেহালায় বিগ্রহ পুড়ে গেছে কাপড়ে আগুন লেগেছে প্রদীপ উল্টে গেছে গিয়ে বিগ্রহ গিরিরাজ পুড়ে গেছে এখানে গুরুদেবের জ্বলছে কষ্ট লাগছে হা পুড়ে গেল কী ব্যাপার পরে খবর এলো আমাদের এক বামন খবর পাঠালো যে গুরু মাকে শিগগিরই বলুন তখন তো আর মোবাইল ছিল না ল্যান্ড ফোন শিগগিরই বলুন নাহলে কেউ বাঁচাতে পারবে না গিরিরাজ পুড়ে গেছে তিনি দুদিন খেলেন না প্রসাদ নিয়ে নিয়ে যাও সম্মান করে নিয়ে যাও উপবাস থাকলেন যে আমার যে গোপাল যাকে যশোদামা খাওয়াতে পারে না কোলে নিয়ে আদর করে তাকে তোমরা পুড়িয়ে দিলে আর তার বুক জ্বলছে কাজেই এগুলো প্রত্যক্ষ দেখা এগুলো কোনো গল্প না কাজেই মহাপুরুষের লক্ষণ আছে যে লক্ষণগুলো তোমরা যদি জানো তাহলে বুঝতে পারবে তার যাই হোক এখানে আমাদের বক্তব্য হলো প্রভুপাদ বলছেন যে সমস্ত বিষয়গুলোকে ভগবত সেবা লাগাবার যে টেকনিক যে কৌশল এটাকে হলো বৈরাগ্য যার জন্য সার্বভৌম ভট্টাচার্য তার যে স্তোত্র লিখেছিলেন আগে ছিলেন মায়াবাদী ভগবত কৃপায় তার এমন ভক্তি হলো সে ভক্তি কল্পনা করা যায় না সেই ব্যক্তির এমন ভক্তি হলো আর কল্পনা স্বপ্নে ভাবতে পারবেন না তিনি যখন গৌরাঙ্গের স্বরূপ বুঝতে পারলেন ষড়ভুজ মূর্তি সব দেখলেন সঙ্গে সঙ্গে মূর্ছা খেয়ে পড়ে গেলেন যখন মহাপ্রভু এরকমভাবে হাত দিয়ে জাগালেন তাকে কী হলো সর্বভৌম কী হলো কী দেখলে তুমি মানে উঠে বসলেন বসে অবাক হয়ে কিছু বলতে পারছেন না তখন অনর্গল একশোটা শ্লোক বলেছিলেন যে বইটা আমি ছাপিয়েছিলাম একশোটা স্তব করেছি একশোটা শ্লোক অনর্গল বলে যাচ্ছে মানে কোনো লেখালেখি ব্যাপার নয় কোনো লেখালেখি নয় অনর্গল বলে যাচ্ছেন বৈরাগ্য বিদ্যা নিজ ভক্তি যোগ শিক্ষার্থমেকম পুরুষ পুরাণ শ্রীকৃষ্ণ চৈতন্য শরীর ধারী কৃপাম্বুদীর্যস্তমহম প্রপদ এই ব্যক্তি মায়াবাদী এখন বলছে বৈরাগ্য বিদ্যা
নিজ ভক্তি যোগ শিক্ষার্থম একম পুরুষ পুরাণ, সেই পুরাণ পুরুষ, সেই পুরাণ পুরুষ পরাত্মর অখিলেশ্বর অনাদির আদি গোবিন্দ সেই কৃষ্ণ আমাদের সামনে এসছেন বৈরাগ্য শেখাবার জন্য। বৈরাগ্য বিদ্যা সর্বমোটে যে বলছেন, আমাদের বৈরাগ্য হচ্ছে বিদ্যা আর মায়াবাদীর বৈরাগ্য হচ্ছে অবিদ্যা, মায়া, মায়াবাদীর বৈরাগ্য হচ্ছে অবিদ্যা, মায়াবাদীর বৈরাগ্য অবিদ্যা মায়া, আমাদের বৈরাগ্য বিদ্যা। ভেতরে থাকবে চরম বৈরাগ্য, বাইরে সুন্দর কাপড় কথা বলতে হবে সুন্দর, লোকে মূর্খের দল বলুক না, আর মূর্খ ওর গৌরীমঠ দেখেইনি বলছে বলুক, যা খুশি করুক, নিজের পায়ে নিজে কুরল মারছে, নিজের জীবনে সর্বনাশ নিজে দেখে আনছে, এরা ভজনের ভয় অনুভব করেন নাই। এত বড় কথা বললাম, আমি কারোর প্রতি হিংসা করে অনুভব বলছি না, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, এদের সঙ্গে আমি কোনো খারাপ ব্যবহার করি নাই, এরা যত খারাপ ব্যবহার করুক আমি করি নাই, কিন্তু এরা করছে তার পরিণামও পাবে, লিখে রাখো ডায়েরিতে, তার পরিণাম যদি না পায় আমার না কুকুর পুষে রেখো, আমার না কুকুর পুষে রেখো, এত বড় কথা বললাম, অধপতন তো হয়েই গেছে, প্রকাশ্যে হচ্ছে না, এই হচ্ছে তাদের বিষয়। যাই হোক, তাহলে ইন্দ্র মহারাজকে মনে হয় তিনি খুশি আছেন, সুখী, কিন্তু অন্য মা সুখী নয়, টেনশনে রয়েছেন, তার উদ্বেগ, নিজের স্ত্রীকে শচীদেবীকে ফেলে দিয়ে পালান, অসুররা আক্রমণ করলে নিজের স্ত্রীকে ফেলে রেখে পালা পালিয়ে যান, নিজের স্ত্রীকেও রক্ষা করতে পারেন না, এইরকম অবস্থা। তাহলে কোনো চক্রবর্তী রাজা বা স্বর্গের রাজা ইন্দ্র কাউরি জীবনে সুখ নাই, সুখ কার আছে, সুখমস্তে বিরক্ত শ্রমিক মনের একান্ত জীবন, যারা মৌন ব্রত ধারণ করেছেন, যারা মৌন ব্রত ধারণ করেছেন, মৌনব্রতের অর্থ কি, কৃষ্ণ কথা, মৌনব্রত মানে হরিকথা ছাড়া কিছুই বলেন না, যেটা মহাপ্রভু আদেশ করেছিলেন, খালি কৃষ্ণ বলবে অন্য কিছু বলবে না, মহাপ্রভু নিজে বলেছেন যে কৃষ্ণ ছাড়া অন্য কিছু গাইবে না, প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবা সর্বক্ষণ বলেইতে বিধি নাহে, কি শয়নে কি ভোজনে কিংবা জগরণে অহর্নিশ চিন্ত কৃষ্ণ বলহ বদনে, তো এইটি বৈরাগ্য। বৈরাগ্য কাকে বলে, কাকে বলে, এইটাকে বলে যিনি অনর্গল হরিকথা বলবেন, মৌন দিয়ে কী করবো আমি, ছাগলের মতো মৌন হইলে কথা বলে না, বা বড়ো বাবা বিরাট বড় সাধু কথা বলে না, আরে কথা বলতে জানলে তো কথা বলবে, হরিকথা জানলে তো বলবে, জানি না, মহাত্যাগীজি মহারাজ কা আশ্রম লিখে দিয়েছে পরীক্ষা মার্গে, 1008 1008 মহাত্যাগীজি মহারাজ কা আশ্রম, 1008 কোত্থেকে পেলো, ওরা গৌরীমঠের সঙ্গে কম্পিটিশন করে, গৌরীমঠে 108 লেখে, বললো আমরা 1008 লিখবো, তো 1008 ছাগল, 1008 মানেটা বল, 1008 মানে হাজার আট যে লিখলি তার মানেটা বল, তা আপকা হাজার আপকা 108 হ্যাঁ আমরা 1008 আম 1008 লাগাই লাগা, মহাত্যাগীজি মহারাজকে আশ্রম দেখে আমি হো করে হাসি, এই হচ্ছে বিষয়। তাহলে গৌরাঙ্গ মহাপ্রভু যা বলেছেন সেটা ভক্তিবিনোদ ঠাকুর প্রভুপাদ অক্ষরে অক্ষরে পালন করে আমাদের শিক্ষা দিয়েছেন, আমরা জগতের লোকের শিক্ষা নেব না, আমরা এত বোকা নয়, আমরা জগতের লোক কিছু সমালোচনা করলে কথা বলবো তাদের নেব না, আমরা প্রভুপাদের শিক্ষাটা গ্রহণ করব, প্রভুপাদের শিক্ষাটাই গ্রহণ করব, আমরা অন্য কারোর শিক্ষা গ্রহণ করব না। যখন চৈতন্য মঠের সঙ্গে আলাদা হয়ে গেল আমাদের মাধবকৃষ্ণ মহারাজ বাধ্য হয়ে আলাদা তো তারা নয় অন্তরে চৈতন্য আলাদা আলাদা, তাদের মধ্যে কোনো কোনো ছাগল সমালোচনা করে ডেকেছিল কাকে, মাধবকৃষ্ণ মহারাজকে, আমাদের শ্রীধর মায় আমাদের কেশবকৃষ্ণ,
যারা চৈতন্য মঠের বাইরে চলে গেছেন তারা সম্পূর্ণরূপে চৈতন্য মঠ থেকে বিচ্ছিন্ন, তারা আর প্রভুপাদের কৃপা পেতে পারেন। কেশব মা আর্টিকেল লিখলেন, লিখে বললেন কোন পাগল এই কথাটা বলে, কোন পাগল ছাগল এই কথাটা বলে, পিতার আদেশ পালন করার জন্য, প্রভুপাদের আদেশ পালন করার জন্য আমাকে যদি এই এটা করতে হয়ে থাকে, কোনো ছাগল যদি বলে আলাদা কোনো উনি মঠ থেকে আলাদা করছেন, তার মতো বড় ছাগল আর একটা নাই, সবচেয়ে বড় ছাগল ওকে মালা দিতে হবে, ওকে মালা দিয়ে জুতোর মালা দিতে হবে, এত বড় মালা দিতে হবে জুতোর মালা, আর তো সবচেয়ে বড় ছাগল, ওটা ছাগল ছাড়া কি। আরে প্রভুপাদের আজ্ঞা পালন করতে গিয়ে যদি কেউ কেউ করে, সে কি নিজের জন্য করছে, সে গুরুবর্গ সব আলাদা আলাদা করছে, তো কে কে কোন কোন ছাগল এই কথাটা বলে, তার আমার সামনে আসবার ক্ষমতা আছে কি, তার আমার সামনে একটু আসুক তো দেখি, তার যদি ক্ষমতা থেকে থাকে, মায়ের দুধ খেয়ে থাকে, আমার সামনে একটু আসুক, এসে কথাটা আমায় বলুক তো আমি শুনি। কোথা থেকে এইসব পায় জঞ্জালের দল, অপরাধ করে। যাই হোক, এখন প্রশ্ন হল বৈরাগ্যটা আমাদের বিদ্যা, আমাদের অবিদ্যা নয়, আমাদের বৈরাগ্যটা হচ্ছে বিদ্যা। এই জন্য প্রভুপাদ যে কোনো কিছুর বিনিময়, প্রভুপাদ বলতেন আমি চৈতন্য, আমি গৌরাঙ্গ মহাপ্রভুর অর্থাৎ চৈতন্যবাণী প্রচারের জন্য যে কোনো অবস্থায় নেবে আসতে রাজি। কি বলতেন, কি বলতেন, ইংরেজিতে বলতেন, বাংলাতেও কেউ অনুভব করতে পারেন, বলতেন আই ক্যান কাম ডাউন টু এনি লেভেল ফর দ্য অ্যাকচুয়াল প্রিচিং অফ চৈতন্যবাণী, চৈতন্যবাণীর প্রচারের জন্য আমি যে কোনো অবস্থায় নেবে আসতে পারি। তার মানেটা কি, যুক্ত বৈরাগ্য। চৈতন্যবাণী প্রচারের জন্য যদি কোনো বিষয়কে আমার একটু সম্মান দিতে হয় তাহলে আমি রাজি আছি। এটা কে বুঝবে, কে কে বুঝবে, আমার যদি চৈতন্য মহাপ্রভু প্রভুপাদ বলতেন আমি যদি একে প্রতিষ্ঠা না দিই তাহলে আমার চৈতন্য মহাপ্রভুর কথা বলতে দেবে না, কিন্তু এই ছাগলটাকে দিয়ে আমার সেবা করাতে হবে, প্রতিষ্ঠা একটু দিয়ে দে, প্রতিষ্ঠা একটু দিয়ে দিল, দিয়ে এবার প্রচার করে প্রভুপাদ বেরিয়ে গেল। এইসব চতুর চাতুর্য হচ্ছে ভজন চাতুর্য, এগুলোকে হলো ভজন চাতুর্য, এগুলো সবার থাকে না, গণ্য মূর্খের দল এগুলো থাকে না। যাই হোক, এখন বৈরাগ্য আমাদের বিদ্যা, অর্থাৎ বলা হচ্ছে যখনই গুরুচরণে নিষ্ঠা থাকবে, সেবার প্রতি নিষ্ঠা থাকবে, ভগবত চরণে নিষ্ঠা স্বাভাবিক থাকবে, তখন আমার আমার এই শরীর, আমার এই মন, আমার যা কিছু বিদ্যা আমি অর্জন করেছিলাম পূর্বাশ্রমে, সমস্ত কিছুকে আমি যখন ভগবত সেবায় লাগাতে পারবো তখনই আমার ভজনের সার্থক, এর আগে হবে না, বুঝে গেল, এটা সার্থক। এখানে আমি কালকে একটা বেশি উত্থাপন করেছিলাম, হয়তো আজকে আলোচনাও করা যাবে কি না মনে হয় না, আমি বলেছিলাম ভগবানের ভগবত্তা তোমরা কোনোদিন স্বপ্নেও ভাবতে পারবে না, ভগবানের ভগবত্তা এমনই গম্ভীর যেখানে কোনো লোক প্রবেশ করতে পারে না, একমাত্র যিনি হলেন সদ্গুরুর কৃপা পেয়েছেন গুরুবর্গের, তিনি ছাড়া কেউ পারেন না, তিনি ছাড়া কেউ পারবেন না। এই বই ভগবানের যে ঈশিতা, দেবতাদের মধ্যেও কিন্তু ঈশ্বরতা আছে, যে দেবতারা আছে না স্বর্গের যত দেবতা আছে, কালী দুর্গা থেকে আরম্ভ করে গণেশ কার্তিক সরস্বতী, এমন কেউ নেই যাদের ঈশিতা নেই, ইন্দ্র বরুণ, ঈশিতা মানে ক্ষমতা, এই ক্ষমতাগুলো সব ভগবান দিয়ে রেখেছেন, এগুলো কে দিয়েছেন, ভগবান দিয়ে রেখেছেন, এইগুলো সব ভগবান দিয়েছেন। যেদিন তারা অহংকার করবে যে আমার, সেখানে ভগবান সব কিছু কেড়ে নেবে। যেটা উপনিষদ থেকে আমি বলেছিলাম মনে আছে না, উপনিষদের কথা যে স্বর্গের দেবতারা যুদ্ধ জয় করেছে, আনন্দে একবার আটখানা, একবার নাচ গান, তাদের অভিমান হয়ে গেছে যে আমরা অসুরদেরকে হারিয়ে দিয়েছি, ভগবান চিন্তা করলে পরব্রহ্ম চিন্তা গুজারে, আমি তাদেরকে কৃপা করে যুদ্ধে জয় করালাম, আর তেরা মনে করছে আমার ক্ষমতাতে আমরা জয় করেছি, তো ভালো কথা না, এদের অভিমানটা থাকলে তো এরা অপরাধ করবে,
কাজ করলেন পরব্রহ্ম কি করলেন স্বর্গের দ্বারেতে একটা অদ্ভুত প্রাণীর একটা আকার ধারণ করে স্বর্গের দ্বারেতে গিয়ে বসলেন স্বর্গের দ্বারা দেখছি কি কি রে বাবা এই স্বর্গে ঘুরতে গিয়ে এলো কে কেউ জানতে পারছে না বলছে কেউ জানতেই পারছে না এ কে বস্তুটা কী তখন ইন্দ্র মহারাজের কাছে খবর গেল ইন্দ্র মহারাজ বললেন তাহলে কেউ না কেউ গিয়ে তো খবরটা আনতে হবে তাই এক কাজ করো অগ্নিদেবতা কনিষ্ঠ অগ্নিদেবতা সবার খাওয়া দাওয়া নিয়ে যায় ওই যে যা সোহা করি অগ্নি এবার নিয়ে যায় যার যার ওই জন্য যার যার নামেতে অগ্নি দিত অগ্নি তাকে নিয়ে গিয়ে তাদের খাওয়া তাদের দেয় বুঝে গেল আহতিগুলো দেয় অগ্নিকে পাঠালো প্রথমে অগ্নি গিয়ে বলছেন মহাশয় আপনি কে বলে আপনি কি আমাকে চেনেন না আমার নাম অগ্নি আচ্ছা অগ্নি কি করে বলুক আপনার তাও আইডিয়া নেই অগ্নি সব পুড়িয়ে ছাই করে দিতে পারে ও তাই নাকি কাজ করুন তো একটা খড়কুটো নিয়ে বলে এটাকে পুড়িয়ে দেখান এটা তো পুড়িয়ে এটাকে পোড়াবে পুরো জগৎ আমি পুড়িয়ে দিতে পারি অনন্ত বলে এটা একটু পুড়িয়ে দেখান না সারা শক্তি ব্যয় করে পোড়াতে পারলো না একটা খড়কুটো পোড়াতে পারলো না লজ্জায় মাথা কাটা যায় ইন্দ্রের কাছে গিয়ে এলো রাজামশাই আমি জানতে পারলাম না এনেকে জানতে পারলাম না হ্যাঁ না একটা খড়কুটো পোড়াতে পারলাম তাহলে বায়ুদেবতাকে পাঠাও ওর ও তোমার থেকে ওর কার্যর বেশি আছে বায়ুদেবতা ওকে পাঠাও বায়ুদেবতা গেল বায়ুদেব করে আপনি কে বললে আপনি কে আগে বলুন বললে আমাকে চেনেন না আমার নাম বায়ুদেবতা কী করতে পারে বলে সব উড়িয়ে দিতে পারে উড়িয়ে আমার শাখার বলে একটু উড়িয়ে দেখান তো দেখি এই খড়কুটাটা হ্যাঁ খড়কুটা ওড়াবে পাগল নাকি খড়কুটা ওড়াতে গিয়ে এ পারলো না হেরে গিয়ে চলে গেল ইন্দু মাঝে সেই একই খবর যে কিছু জানতে পারলাম না উনি কে একটা সামান্য ব্যক্তি এটা খবর জানতে পারছো না তোমরা হ্যাঁ বরুণদেব তুমি যাও তো গিয়ে দেখো বরুণদেবে গেল বরুণদেব বলে আপনি কে কোথেকে এসছেন আপনি কে আমার নাম বরুণদেব বরুণদেব কী মানে বাবা আমার জলের দেবতা সব জলের অসাগর করে দিতে পারি তো এটা জলের তোড়েতে এই খড়কুটাটা নিয়ে খড়কুটে কী যে বলেন খড়কুটো পড়াতে পারল তখন ইন্দ্র নিজে চলে এলো বলতে সবাই হেরে গেল কেউ জানতে পারছে না ব্যাপারটা তো একটু রহস্যময় ঠিক আছে আমি যাচ্ছি আমি স্বর্গের রাজা ইন্দ্র যেই স্বর্গের রাজা ইন্দ্র স্বর্গের দ্বারেতে এসছে সেই পরব্রহ্ম তো অন্তর্ধান করলো বলে কোথায় বলে এই তো এখানে ছিল অন্তর্ধান করেছে অন্তর্ধান করলো তাহলে বোধ হয় আমার ভয়েতে পালিয়ে গেল আমার ভয়েতে পালিয়ে গেল ইন্দ্র ভাবছে সঙ্গে সঙ্গে উমা ভগবতী উমা আকাশে হা হা করে হাসছেন বলে ইন্দ্র তোমাদের দেবতাদের মধ্যে অভিমান এসেছিল যে তোমরা যুদ্ধ জয় করেছ কিন্তু কার শক্তিতে করেছ সেই পরব্রহ্ম পরাত্পর অখিলেশ্বর এই মূর্তি ধারণ করে তোমাদের স্বর্গের দ্বারে এসেছিলেন ওনাকে জেনে রাখবে পরব্রহ্ম যার শক্তিতে তুমি জিতেছ তোমাদের অভিমানটাকে ভাঙবার জন্য উনি এই রূপ ধারণ করে এসেছিলেন উমা জ্ঞান দেয়নি উমা স্বর্গের যে ইন্দ্রকে জ্ঞান দিল বুঝে গেল তাহলে অভিমান হলো আমাদের সর্বকিছুর অধঃপতনের মূল সব কিছুর অধঃপতনের মূল হলো আমাদের সেই অভিমান কিন্তু শুদ্ধ গুরু বৈষ্ণব অভিমান থাকে না আর থাকে না বলেই তারা এত তীব্র ভাষায় কথা বলতে পারে যদি তাদের মধ্যে দুর্বলতা থাকতো তারা একটা কড়া কথা বলতে পারতো না কড়া কথা বলতে পারে তার কারণও তাদের মধ্যে দৈন্য আছে বাস্তবিক দৈন্য এই কথার মানে কেউ বুঝবে না যদি যদি তাদের দৈন্য না থাকতো দৈন্য না থাকা মানে কি মানে নিজেকে সবচেয়ে নিচু মনে করে তার মানে হলো কি তার মধ্যে হরিকথা কীর্তনের যোগ্যতা থাকবে তৃতীয় শ্লোকে কী বলেছেন মহাপ্রভু তেনাদবে শুনির জন্য তরব শুনে আমার নিনাম কীর্তনীয় তিনি সমস্ত জগতের অপমান সহ্য করতে পারেন তিনি হরিকীর্তন হরিকথার জন্য এত সহ্য সম্পন্ন হতে পারেন জগতের লোক থেকে অপমান করবে মিথ্যে কথা বলবে তবে তো হরিকীর্তন ছাড়বেন না এটাকে বলে তিনাদবি তিনাদবি মানে হাত জোর করে দণ্ডবাদ মহারাজ এটা নয় এটা তিনাদবি নয় এটা কপটতা প্রভুপাদ বলতেন কিছু আকুপাকু ভাব প্রভুপাদের ভাষাটা এটা
কিছু আকুপাকু ভাব, এটা দৈন্য নয়, আকুপাকু একটু ভাব, দৈন্য এটা দৈন্য নয়। দৈন্য মানে হল ভগবানের হরিকথা কীর্তনে চব্বিশ ঘন্টা লেগে থাকা, আর জগতে যত অপমান অসহ্য অপমান করবে সেগুলো সহ্য করা, তারাই প্রচার করার যোগ্যতা আছে তাদের, আর তাদের তৃণাদবী আছে বলেই তারা করা কথা। আজকে যদি কেশব কুসি মহারাজের তৃণাদবী না থাকতো, তার একটা কথা করা কথা বলা অধিকার থাকতো না। পরমপূজ্য সন্ত কুসি মহারাজের যদি তৃণাদবী না থাকতো, একটা করা কথা বলতে পারতেন না। বৃন্দাবন দাস ঠাকুর মহাশয়ের তৃণাদবী যদি না থাকতো, তিনি কখনোই বলতে পারতেন না তবে লাথি মারু তার শিরের ওপরে। এত পরিহারে যে পাপী নিন্দা করে, এত বোঝাবার পরে, এত প্রমাণ দেওয়ার পরে যে পাপী নিন্দা করে তার মাথায় লাথি মারি, তবে লাথি মারু তার। প্রভাত বলছেন এটা হচ্ছে সবচেয়ে বেশি দৈন্যের প্রতীক, তিনি যে লাথি মেরে মানে আমাদের মাথায় ঢুকছে না, তিনি চরণ রেণু দিয়ে চরণের ধুলি দিয়ে আমাদের পরিবর্তন করবেন। তাহলে কত বড় কথা, বুঝা গেল? তাহলে এই বৈরাগ্যের কথাটা অনুভব করে নেবে, তাহলে ভজন দেখবে ধাপ ধাপ কীভাবে উন্নতি হবে। যেদিন এই কথাগুলো আমার অনুভব করতে পারবে, এরকমভাবে উন্নতি হয়ে যাবে। আর যদি না অনুভব করতে কত কিছু করতে পারবে না, লাল নীল সাদা কালো যে কোনো কাপড় পরো কিচ্ছু হবে না, লাভ হবে না। কাজেই কালকে আমরা আলোচনা করছিলাম দেবতারা দৈন্য দেখাচ্ছেন, দেবতা দৈন্য দেখাচ্ছেন, বলছেন যে আমরা আপনার সময় দৈন্য, নম মানেই তো দৈন্য না, নম মানে ন আর ম মানে অহংকার ত্যাগ করা, অর্থাৎ অহংকার ত্যাগ করা, অহংকার ত্যাগ করে নিজেকে কাউর চরণে সমর্পণ করার নাম হচ্ছে নম, ন মানে না, ম মানে হচ্ছে অহংকার, অহংকার ত্যাগ করা। তাহলে নতাহা মানে নত বা নম একই কথা। আমরা আলোচনা করেছিলাম, বেশি আলোচনা আজকে করতে পারবো না। নতাহা স্মত নাথ পদার বিন্দম বুদ্ধেন্দ্রিয় প্রাণ মনো বচো ভি হ্যাঁ যচ্চিন্ততে অন্তর্হৃদি ভাবযুক্তৈর মুমুক্ষুভি কর্মময় উরুপাশাত। কর্মের যে ভয়ঙ্কর, কর্মের যদি বন্ধনটা দেখতে পেতে তাহলে আজকে উঠে হার্ট ফেল করতে, কেউ দেখতে পায় না কর্মের বন্ধন দেখতে পাস, ওই জন্য খাচ্ছে যাচ্ছে মজা করছে। কর্মের বন্ধন যদি দেখতে পেত কোনো মানুষ তাহলে হার্ট ফেল করত, বাপ রে এই কর্মফল আমাকে কাটাতে হবে, তবে আমি, কেউ দেখতে পায় না, অন্ধ। বিষয় ধুলাতে যার দৃষ্টি অন্ধ, বিষয় ধুলাতে যার দৃষ্টি অন্ধ, সে আর কি বুঝবে, খাবে দাবে ঘুম কিছুই লাভ হবে না। যে কথাটা বলছিলাম সেটা হয়তো পরের দিন ব্যাখ্যা হতে পারে। এতদ ঈশানম ঈশস্য প্রকৃতিস্থ ওপি তদ গুণের নজুজ্যতে। তাহলে ভগবানের ঈশিতা, ভগবানের ঈশ্বরত্বের ক্ষমতাটা দেখো, তিনি অপার যে মায়া, এই মায়ার মধ্যে তিনি অবতীর্ণ হয়েও মায়া তাকে স্পর্শ করতে পারে না, বুঝে গেল? এ শ্লোকটার মানে কোনো দিন পরের দিন হয়তো ব্যাখ্যা করতে পারবো। এতৎ ঈশানম ঈশস্য প্রকৃতিস্থ অপি তৎ গুণের নজুজ্যতে। বুঝে গেল? এই প্রকৃতির মধ্যে তিনি আবির্ভাব হন, তিনি গুণাতীত ভূমিকায়, তিনি গুণাতীত ভূমিকায়, অথচ তিনি জগতে কি আশ্চর্য, এই দিন তো মজা হয় ভগবানের লীলাতে, এত মজা হয় কেন, আনন্দ হয় কেন? এই কারণে তিনি ইচ্ছে করে কচি বাচ্চা মানুষের মতো করছে, এই আমার খিদে পায় রেগে যাই, ইচ্ছে করে করছে, এই জন্য ভগবানের লীলাটা এত মিষ্টি হয়। কেন গৌরাঙ্গ শচীমাতা স্তনপান করছে, কেন শচীমা নিমায়ের মুখটা দেখবে, আর নিমায় তো ঘুরে ঘুরে যাচ্ছে, মুখ দেখাবে না, ওই নিমায় বইটাতে আমি দিয়েছি, ওখানে লেখা আছে যত শচীমা যে ও নিমায়ের মুখটা একটু দেখি তত ঘুরে ঘুরে যাচ্ছে, ইচ্ছে করে করছে। এই যে ভগবানের খেলাটা,
শচি মা চিন্তা করছে আমার নিমাইটা এত চঞ্চল, এক কাজ করি ষষ্ঠী মাকে একটু ভোগ দিয়ে আসি, এই যে পূজা করে আসি, তাহলে যদি ঠান্ডা হয় ছেলেটা, এত চঞ্চল মানে মুশকিল ব্যাপার। তিনি কি যে পিঠে ফানা বানিয়ে এবার কাপড়ে মুড়ে এবার এরকম করে চলছে যে আজ যদি নিমায়ের সঙ্গে দেখা না হয় তাহলে ভালো হয়, নিমায়ের সঙ্গে দেখার জন্য না হয় ঠাকুর, ও ষষ্ঠীমা নিমায়ের সঙ্গে, ও ষষ্ঠীমা আমার যেন নিমায়ের সঙ্গে, আর যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়, দেখে নিমাই আসছে ধুলো, এই না নিমাই আসছে রে মা কোথায় যাচ্ছ, এই যাও যাও ঘরে যাও আমি আসছি, তুমি না না কোথায় যাচ্ছ বলো, তুমি ঘরে যাও না এক্ষুনি আমি আসছি ঘরে যাও না, ওই তোমার এখানে এটা কি না ওটা অন্য জিনিস আছে তুমি যাও না, ওটা আমি দেখবো না দেখালে যাবো না, ওটা দেখাতে হবে, ওটা দেখতে হবে না তুমি ঘরে যাও না আমি আসছি তো না ওটা দেখাতেই হবে, বলে কি করলো লাপিয়ে উঠে বেটে বাচ্চা ছিল কাপড়টা খুলে এক খাপলা নিল পিঠাপানা খেতে খেতে চলল, হায় ভগবান শচীমা বলছে মা শচীমা কাঁদতে আরম্ভ করলো, হ্যাঁ কি দোষী ছেলে রে বাবা শচীমাকে ভোগ দেবো সব হেঁটে হেঁটো করে দিলি, তোমার শচীমা আমার উঠে এঁটো খায় খেতে ভালোবাসে, হ্যাঁ ছি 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 শচীমা ক্ষমা করে দিও পাগল ছেলে আমার মাথা খারাপ হয়ে গেছে, ঠিকই বলছে কিন্তু শচীমা ওনার উচ্ছিষ্ট কাজ, জগন্নাথ মন্দিরে যত জগন্নাথের প্রসাদ ভোলে বাবা থেকে আরম্ভ করে যত বাবা আছে সব খায়, নিমাই ঠিক কথা বলছে কিন্তু শচীমা ভাবছে এইটি আনন্দ, কেন এত ভগবানের লীলাতে এত আনন্দ হয় কেন, কারণ ওই মানুষের মতো বলছে, নিমাই চালা কি করত, নিমাই গঙ্গায় চান করতে পারে না এত উদম বদমাইশি করে ছেলে পেলে, ব্রাহ্মণরা এসে বলে আরে আমরা তর্পণ করতে পারি চান করতে পারি সব বদমাশ ছেলে পেলেগুলো, আরে এই তোর বাবাকে আমি গিয়ে বলবো যাও বলো গে বাবাকে, নিমাই হচ্ছে পালের গোদা, নিমাই চান করতে গেলে এবার লোকে চান করতে পারে না, এবার সব ব্রাহ্মণরা গেল যারা বলছে তখন তোমার বাবার কাছে গিয়ে বল জগন্নাথ মিশ্রের কাছে গিয়ে বল, একদিন রেগে গিয়ে একবার সব দল্পে গিয়ে এসছে জগন্নাথ মিশ্রকে, মিশ্রজি ছেলেটাকে একটু শাসন করেন না কেন কি হয়েছে, বলে চান করতে দেয় না এক ফোঁটা জানেন এরকম উদম করে, চান করতে দেয় না ও তো স্কুলে গেছে, মানে স্কুলে গেছে দেখুন চান করছে স্কুল থেকে কখন এসছে, এবার কেউ একজন গিয়ে বলছে তোর বাবা আসছে রে এবার তোকে দেবে, নিমা এবার অন্যদিক দিয়ে ঘুরে এই হাতে কালি ফালি চানের কোনো চিহ্ন নেই কাপড় চোপড় ঘুরে রাস্তায় বাবা যাচ্ছে ঘাটে ওকে মারবে বলে, বাবা কোথায় যাচ্ছ, হ্যাঁ তুই কোথেকে আসছিস, আমি তো স্কুল থেকে আসছি স্কুল থেকে আসছি, ওরা বললো তুই চান কর, মনে মনে আর কিছু বলছে না, লোকে বললো চান করতে ও বলছে স্কুল, তাই তো হাতে কালি ফালি লাগানো স্কুল থেকেই তো আসছে আমি তো পাঠশালা থেকে আসছি, হ্যাঁ মুশকিল তো গোলো ধাঁধা হয়ে গেল, এবার নিমায় নিমায় লাঠি নিয়ে গেছে লুকিয়ে মারবে পেটাবে, রেগে রাগ রাগ তো চলে গেল, নিমায় এসে বাবার কোলে উঠলো আদর ফাদর করে ছেড়ে দিল, আবার ওই ছোড়া কী করলো লুকিয়ে গেলে আবার ঘাটে গেল, ঘাটে গিয়ে আবার বিরত, এই জন্য ভগবানের লীলায় এত আনন্দ, ঠিক একই কথা একই জিনিস গৌরাঙ্গ যেমন করছেন কৃষ্ণ তাই করেছেন, এগুলো এত আনন্দ হয় কেন, তাই ওই যে বলছেন এতৎ ঈশ্বরম ঈশ্বরস্য প্রকৃতিস্থ অপিতৎ গুণৈর নযুজ্যতে যথা আত্মস্তম আত্মস্তম যথাবুদ্ধি তদাশ্রয়। এই জন্য আনন্দ পায়, তাই জন্য এখানে আজকে শেষ করতে হবে, আমি আর একটা শ্লোকে আলোচনা করব, নতাস্মতে নাথ পদারবিন্দম বুদ্ধেন্দ্রিয় পান মনোবচোভি যচ্চিন্ততে অন্তর্হৃদি ভাবযুক্তৈর মুমুক্ষুভি কর্মময় উরুপাশাত, যার চিন্তা হৃদয়তে করে সমস্ত যোগী মুনি শিষ্য কর্ম পাশকে ছিন্ন ভিন্ন করে চলে যান, তারপরে দেবতারা বলছেন ত্বম ত্বম মায়ায়া ত্রিগুণা ত্রিগুণায়াত্মনি, কি বলছেন ত্বং মায়ায়া ত্রিগুণায়াত্মনি দুর্বিভাব্যম ব্যক্ত্যম সৃজসি অবসি লুপসি লুপসি তদ্গুণস্থ নৈ ত্বৈর ভাবজনিত কর্মভিরজ্যতে বৈয়ৎসে সুখে হ্যাঁ অবহিতে
অবহিতে অভিরত অনবদ্য। আপনি আগে শ্লোকটাতে বলছে বুদ্ধি মন আদি সব আপনি নিয়ন্ত্রণ করছেন, এখানে বলছেন আপনি জগতের শতরজ তমগুণ মায়াকে আপনি সমস্ত নিয়ন্ত্রণ করছেন। আপনার আপনার চেষ্টাতেই সমস্ত জগতের সৃষ্টি স্থিতি পালন সব কিছু হয়েছে। এই জন্য বলছেন ত্বং মায়ায়া ত্রিগুণায়াত্মনি, ত্রিগুণের দ্বারা মায়ার দ্বারা এই জগৎকে আপনি দুর্বিভাব্যম কখনো ব্যক্তম সৃজসি অবশ্যই লম্পতি, কখনো সৃষ্টি করছেন কখনো পালন করছেন কখনো ধ্বংস করছেন, কিন্তু আপনি আত্মস্থ রয়েছেন, আপনার কোনো কিন্তু আপনার মধ্যে কোনো কিন্তু কোনো ডিস্টার্ব হয় না, আপনার মধ্যে কোনো উত্তেজনা হয় না, আপনি সব কিছু চালিয়ে যাচ্ছেন অনন্ত কাল ধরে, কিন্তু আপনার তো কোনো কোনো রিয়াকশন হয় না। এরা বলো আশ্চর্য বিষয়, আপনি একই অবস্থায় থাকেন অথচ কেউ জানতেই পারে না আপনি যে অনন্ত ব্রহ্মাণ্ডকে এইভাবে ছুটি দিয়ে চালাচ্ছেন, কেউ জানতে পারে না, বড় আশ্চর্যের বিষয়। তাই জন্য বলছেন নতাস্মতে নাথ পদার বিন্দম বুদ্ধেন্দ্রিয় প্রাণ মনোবচৌবি যচ্চিন্ততে অন্তর্হৃদি ভাবযুক্তৈর মুমুক্ষবে কর্মময়ূরুপাশাত ত্বংমায়ায়াত ত্রিগুণায়াত্মনি দুর্বিভাব্যম ব্যক্তম সৃজসি অবসি লুম্পসি তদ্গুণস্থ নৈ ত্বৈর্ভাব, হ্যাঁ ভা নৈ ত্বৈর্ভাব ভাবন অজিত কর্মভিরজ্যতে বৈয়ত সে সুখে, হ্যাঁ অব্য হিতে অভিরত অনবদ্য, আপনি অনবদ্য রূপে একই লীলায় আপনি লেগে রয়েছেন কিন্তু জগৎকে চালাচ্ছেন, কিন্তু কেউ জানতে পারে না যে আপনার দ্বারা এই সব হচ্ছে, এটা কেউ অনুভব করতে পারে না। আজকে এই পর্যন্ত চর্চা বিশ্রাম দেওয়া প্রয়োজন মনে করি, অনেক দূরে যাবেন ভক্তরা। কি দিয়ে শুরু করেছিলাম হা বলে, হ্যাঁ কি নত ইন্দ্রিয় তো লাস্টে প্রথম কি দিয়ে শুরু করেছিল, হ্যাঁ নচ ইন্দ্র সুখম কিঞ্চিন্ন সুখম চক্রবর্তী না সুখম অস্তি বিরক্তস্য মুনের একান্ত জীবে না, এটা তো লাস্টে অসার সংসার খলু দুঃখস্বরূপী বিমক সুত কশ্য ধনম কশ্য স্নেহবান জলতে অনিশম নচ ইন্দ্রস্য সুখম কিঞ্চিন্ন সুখম চক্রবর্তী না সুখম অস্তি বিরক্তস্য মুনে রে কান্ত জীবিনা বাঞ্ছ কল্পতরু সিকে বাসিন্দু পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবভ্যো নমো।